হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই মিনি ব্লগ। তো আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি আবার একটি ডিনার ব্লগ নিয়ে। আজকের ডিনারে ছিল ফ্রাইড রাইস, মাটন কষা অ্যান্ড আলু ভাজা। তো আলু ভাজাটা বেসিক্যালি আমি ভাতের জন্যই রেখেছিলাম, সো ভাতটা এখন এখানে সার্ভ করা হয়নি। যাই হোক, তোমাদের এই ফ্রাইড রাইস আর মাটন কষা কম্বোটা কীরকম লাগে আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আমাকে ফলো করো, আর আমাকে তোমরা স্টার পাঠাতে পারো আমার ভিডিও করাকে সাপোর্ট করার জন্য। অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও. Stay tuned for next update. Bye bye.